কক্সবাজার ইনানি সমুদ্র সৈকতের পারে অবস্থিত সি ফ্রন্ট রেস্টুরেন্ট পালঙ্কি। আমাদের রেস্টুরেন্টটা হলো ইনানিতে, সমুদ্রের পাশে একটা সি ফ্রন্ট। আমরা এখানে বসে আপনি সমুদ্র দেখতে পাচ্ছেন, খাবার উপভোগ করতে পারছেন, সাথে সাথে আমাদের যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারছেন। পর্যটকদের সেবা দেওয়ার উদ্দেশ্যেই এই রেস্টুরেন্টের যাত্রা শুরু বলে মনে করেন মোহাম্মদ জিয়াউল হক। মেইন ড্রাইভের উপরে ভালো কোনো রেস্টুরেন্ট আগে ছিল না। আমরা মেনলি রেস্টুরেন্টটা প্রতিষ্ঠিত করি মানুষকে সেবা দেওয়ার জন্য। আমাদের মেনুটা এভাবেই সাজানো হয়েছে যেটা মানুষ জন্য এখানে বসে সারা বিশ্বের সকল দেশের সব ভালো ভালো ফুডের টেস্টগুলো নিতে পারে। বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পর্যটক আসে, তো আমরা সবাইকে যার যেরকম সার্ভিস তাকে আমরা সেই সার্ভিসটা প্রোভাইড করার চেষ্টা করি। পর্যটকের যথাযথ সেবা দেওয়ার উদ্দেশ্যে সি ফ্রন্ট রেস্টুরেন্টটিতে ইনস্টল করা হয় এয়ার কন্ডিশন। আমাদের কিন্তু একদম সি ফ্রন্ট রেস্টুরেন্ট, তারপরেও আমরা কিন্তু এটা এসি দিয়েছি কারণ কাস্টমার জন্য আরামায়েশ বা জন্য কমফোর্ট জোনে থাকে। আমাদের রেস্টুরেন্ট যখন শুরু করি আমরা প্রথমে একটা পার্ট নিয়ে শুরু করি, ওইখানে আমরা অন্য কোম্পানির এসি লাগিয়েছিলাম। পরবর্তীতে আমরা সেকেন্ড আর একটা পার্ট ওপেন করি, তখন আমরা ওয়ালটন থেকে এসি নিয়ে শুরু করলাম। তখন দেখলাম যে আসলে ওয়ালটনের এসিটার সার্ভিসটা একটু বেটার পাচ্ছি। ওয়ালটন একটা ভালো অফার দিচ্ছে, এক্সচেঞ্জ অফার। পুরাতন এসি এক্সচেঞ্জ করে নতুন এসি নিয়ে না, আমরা এই এক্সচেঞ্জ অফারটা মুখে নিয়েছি। ইনভার্টার এসিগুলো লাগিয়েছি যেটা বিদ্যুৎ সাশ্রয়ী হয়, ফাস্ট ক্লিন এসি যেটা ধুলাবালি মুক্ত রাখে। ওয়ালটন এয়ার কন্ডিশনারের শীতাতপ নিয়ন্ত্রিত হাওয়ায় বসে সমুদ্র সৌন্দর্য দেখা পর্যটকদের দেয় ভিন্ন অনুভূতি। সবাইকে আমাদের রেস্টুরেন্টে এসে আমাদের আকর্ষণীয় ফুডগুলো উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই সাথে আপনাদের সকলকে ধন্যবাদ, ওয়ালটনকেও ধন্যবাদ। দেশের বিভিন্ন প্রান্তের অসংখ্য প্রতিষ্ঠানে বৈচিত্র্যময় আরামের বিশ্বস্ত সঙ্গী হয়ে উঠছে ওয়ালটন এয়ার কন্ডিশনার।